কল ছাড়বেন সাথে সাথে গরম পানি পাবেন। এটা হচ্ছে গরম বাষ্পটা এদিক দিয়ে বের হয়ে যাবে। কয়েলগুলো সম্পূর্ণ আপনার গ্লাস ফিডের ভিতরে সেটআপ করা আছে। পানির সাথে ইলেকট্রিক্যালের কোনো সম্পর্ক নাই। ইন্ডিকেটর লাইট আছে, ওভারহিটিং হলে এটা অটোমেটিক্যালি অফ হবে। এখানে 3 বছরের হিটিং সিস্টেমের জন্য ওয়ারেন্টি আছে, 5 বছর আছে ট্যাঙ্কের জন্য এবং 2 বছর আছে প্রোডাক্টের জন্য। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা বাজাজ ব্র্যান্ডের ইনস্ট্যান্ট গিজার দেখাবো। আসলে যাদের দেখা যায় বাসায় স্পেস কম, গিজার লাগানোর জায়গা নেই, তারা কিন্তু এই ধরনের ইনস্ট্যান্ট গিজারগুলো নিতে পারবেন। এটাতে কিন্তু সাথে সাথে গরম পানি পাবেন। আর বাজাজ ব্র্যান্ডের টোটাল কিন্তু 4-5টা মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে। সবগুলো আপনারা কোকারিস পার্কে পেয়ে যাবেন। বিস্তারিত আমরা জানবো। আর এগুলো লিটার ক্যাপাসিটি সবগুলো হচ্ছে 3 লিটার। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই গিজার দেখাবেন বলছিলেন? জি, আজকে আমাদের কাছে বাজাজ ব্র্যান্ডের সবগুলো মডেলের গিজার অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বিশেষ করে এগুলো হচ্ছে 3 লিটারের। 3 লিটারের? হ্যাঁ, আমি আপনাকে একটু ক্লিয়ার করে দেই। বিশেষ করে বড় বড় যে গিজারগুলো আছে এগুলো পানি গরম হইতে অনেক সময় লাগে, 10-15-20 মিনিট সময় লাগে। যে একটা 25 লিটারের গিজার নিলেন, এটা পানি গরম করতেই 15 থেকে 20 মিনিট চলে যাবে। আচ্ছা আচ্ছা। আর ইনস্ট্যান্ট গুলো হচ্ছে সাথে সাথে আপনি গরম পাবেন, আপনাকে দেরি সুইচ দেওয়ার সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল দেখা যাচ্ছে যে আপনি 15 লিটার একটা গিজার আপনি 10 মিনিট 15 মিনিট অপেক্ষা করলেন, আপনার পরেও তো আরেকজন গোসল করবে। তো এই গিজারগুলোতে একটা সুবিধা হচ্ছে যে আপনি কল ছাড়বেন সাথে সাথে গরম পানি পাবেন। আচ্ছা। আর এই গিজারগুলো সব জায়গায় ব্যবহার করা যায়। বিশেষ করে অনেকের কিন্তু রান্নাঘরের টপে জায়গা থাকে না, তারপরে বাথরুমের দেখা যায় উপরে যে স্পেসটা আছে ওই জায়গাটা জায়গা থাকে না, ওই জায়গাটা সেটআপ না করলে আপনি এটা রান্নাঘরের বা বাথরুমের ভিতরেই কিন্তু আপনি এটা লাগিয়ে নিতে পারবেন। যেহেতু এই জিনিসটা অনেক ছোট, আপনি খেয়াল করেন এটা কিন্তু অনেক ছোট, এটা আপনার বাথরুমের ভিতরেই কিন্তু এটা সেট করে ফেলতে পারবেন। অনেকের কিন্তু পুরাতন মডেলের বাথরুম দেখা যাচ্ছে যে এখন তো আপনার উপরে লাইন করে, আগে কিন্তু উপরে লাইন ছিল না, তো তারা কিন্তু চাইলে কিন্তু এটা বাথরুমের ভিতরেই সেট করে ফেলতে পারবে। আর বিশেষ করে এটা আপনি বাথরুমে বলেন রান্নাঘরে বলেন দুই জায়গায় খুব সুন্দরভাবে সেট করতে পারবেন। জি। আর আমাদের কাছে যে গিজারগুলো রয়েছে এটা ডিজাইন আছে এখানে 1টা 2টা 3টা 4টা 5টা গিজার। এগুলো কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। এগুলো কি একটা ইনলাইন একটা আউটলাইন? একটা ইনলাইন একটা আউটলাইন, এবং এখানে কিন্তু আলাদা করে কিন্তু দেখেন হুইসেল আছে। এটা হচ্ছে গরম বাষ্পটা এদিক দিয়ে বের হয়ে যাবে, আপনার প্রোডাক্টের কোনো ক্ষতি হবে না। এবং এই যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আছে এটার মধ্যে যে কয়েলের যে স্পেসটা আছে ওই জায়গাটা হচ্ছে 3 লিটার, এবং কয়েলগুলো সম্পূর্ণ আপনার গ্লাস ফিডের ভিতরে সেটআপ করা আছে। পানির সাথে ইলেকট্রিক্যালের কোনো সম্পর্ক নাই। আপনার গ্লাসের ফ্যানেলের মধ্যে থাকার কারণে আপনি এটা লং টাইম ব্যবহার করবেন। অনেকে ভয় পায় যে এই ধরনের জিনিসে আবার পানিতে বিদ্যুৎ চলে আসে কিনা, তো এই জিনিসগুলোতে আসলে ওই ধরনের কোনো ভয় নাই, কারণ ভিতরে গ্লাসের প্যানেল আছে, প্যানেলের মধ্যে থাকে আপনার ইলেকট্রিক কয়েলগুলো। আর আমাদের কাছে আজকে যে ডিজাইনগুলো রয়েছে সবগুলোর উপর আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আগে আসি ডিজাইনগুলো নিয়ে। সর্বপ্রথম আসি আপনার এই যে এটা আছে, এটা বাজাজ, এটা হচ্ছে আপনার দেখেন এটা হচ্ছে বীর। আচ্ছা, এটা হচ্ছে আপনার 3 লিটার। তারপরে আছে আপনার যে জুভেল, এটাও 3 লিটার। এই যে এটা, হ্যাঁ এটা 3 লিটার। তারপরে এটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাজেস্ট্রি, এটাও 3 লিটার। হ্যাঁ, তারপরে রয়েছে এটা হচ্ছে আপনার ফ্লোরা, দেখেন বাজাজ ফ্লোরা, এটা হচ্ছে ফ্লোরা মডেল। এবং পাশাপাশি এবার একটা নতুন আসছে, এই মডেলটা নতুন, এটা অনেক স্লিম এবং ছোটর মধ্যে দেখা যাচ্ছে, এটা খুবই সুন্দর করেছে। এটার মডেল হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার বোল্ট। এটা আর এগুলো তো হচ্ছে আপনার সবগুলোই 3 লিটার ক্যাপাসিটি, সবগুলোই 3 লিটার, সাথে সাথে গরম পানি পাওয়া যাবে। বিশেষ করে সামনে শীত আসতেছে, শীতের মধ্যে এগুলো পাওয়া যায় না, দাম বেড়ে যায়। আমরা শীতের আগে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যাতে সবাই এটা কিনে নিতে পারে। আর এগুলোর মধ্যে সবগুলোতে ইন্ডিকেটর লাইট আছে, ওভারহিটিং হলে এটা অটোমেটিক্যালি অফ হবে, এবং এখানে আপনি ইন্ডিকেটরটা দেখলেও আপনি বুঝতে পারবেন, মানে আপনার যখন ওভারহিট হয়ে যাবে এটা কিন্তু লাইটে সিগন্যাল দিবে। এবং পাশাপাশি যেহেতু এখানে গ্যাসকেট আছে, ভিতরে যদি পানি গরম হয়ে যদি বাষ্প উৎপাদন হয়, বাষ্পটা এই হুইসেল দিয়ে বের হয়ে যাবে। গরম পানির সাথে যে গরম বাতাসটা আসবে না। মানে এটা আমি সুইচ দিয়ে রাখলো কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। সুইচ দিয়ে ভুলে যায়। জি, ভুলে যায়। এটা সম্পূর্ণ অটো সিস্টেম। আর আরেকটা বিষয়, এখানে 3 বছরের হিটিং সিস্টেমের জন্য ওয়ারেন্টি আছে, 5 বছর আছে ট্যাঙ্কের জন্য এবং 2 বছর আছে প্রোডাক্টের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি বাংলাদেশে যত ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আছে সবচাইতে বেশি ওয়ারেন্টি পলিসি পাচ্ছেন আপনি বাজাজের মধ্যে, সেফটি তো পাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা। তো এটা আপনার যেটা বলছিলাম, এইটা দেখেন প্রতিটা প্রোডাক্টেই লেখা আছে মাল্টি সেফটি সিস্টেম। তো আপনারা সেক্ষেত্রে নিঃসন্দেহে, কারণ ইনস্ট্যান্ট গিজার কিন্তু বাংলাদেশে যেগুলো লোকাল পাওয়া যেগুলো অনেক রিস্ক থাকে, আমাদের দেশীয়গুলো তো খুবই রিস্ক। বাজাজের এগুলো তো মেড ইন ইন্ডিয়া হবে, এগুলো ইন্ডিয়ান। হ্যাঁ। আচ্ছা, এখন বর্তমান দাম কেমন রাখছেন? এগুলো আমরা গতবারও কিন্তু 8.5 করে বিক্রি করেছি। এবার শীতের আগে ধামাকা অফার দিচ্ছি, এবং যেহেতু আমার কাছে 5টা মডেল আছে, আমার চিন্তা ভাবনা হচ্ছে সবাই পাক, এবং যেই মডেল যার যেটা পছন্দ সেটাই পাক।
এখানে সব পাবেন আপনি 6500 টাকায়। 6500 টাকা যে মডেলটাই নেন 6500 টাকা। মানে এখানে মডেল আমরা প্রায় 5টা মডেল দেখিয়েছি দর্শক, আপনার যে মডেলটাই পছন্দ হয় 5500। ডেলিভারি কিভাবে দিচ্ছেন? 6500 টাকা যে মডেলটা আপনার পছন্দ হয়। জি আচ্ছা 6500 টাকা যেটাই পছন্দ হয়। ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন? ডেলিভারি যারা ঢাকার মধ্যে নিবে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, যারা ঢাকার বাইরে থেকে নিবে সেই ক্ষেত্রে আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা দর্শক, যাদের যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর এগুলো ফিটিং করা তো ইজি, যে কোনো এটা যে কেউ ফিটিং করতে পারবে। আচ্ছা আচ্ছা, যে কোনো আপনার যারা পানির লাইনের কাজ সম্পর্কে বুঝে তারা এটা ফিটিং করে দিবে। তো দর্শক, আপনারা চাইলে যারা বাজাজের ইনস্ট্যান্ট গিজার গুলো নিতে চান বা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার গুলো নিতে চান, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে অথবা কোকারিস পার্কে সরাসরি এসে দেখে শুনে এই প্রোডাক্ট গুলো নিতে পারেন।